আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনারা দেখা যাচ্ছে যে পোলাপানের জন্য ফল আনছি। সবার যত পোলাপান আছে এখানে সবারে ফল খাওয়াইমো। এই যে ফল আপেল চাপেল এমনি ফল আনছি, পোলাপানটা সবারে কাটতে কুটতে বাগায় খাওয়াইমো। আপনারা দেখেন কিভাবে পরে কাটতে খাওয়াই। শুনো, তোমরা সবাইরে হকলে ফল খাওয়া নিয়ে আইবো। তোমরা অল্প সময় বসো, হ্যাঁ সবাই ধৈর্য সহকারে বসবা, খাওয়া নিয়ে বলো কাটতে দিব পরে খাইবা। ক্যামেরা